ফুল বলে না আমি সুন্দর, তবু সবাই তার সৌন্দর্যে মুগ্ধ হয়। নিজের কাজ এমনভাবেই করো যাতে প্রশংসা আপনা আপনি আসে। ফুলের জীবন ছোট্ট হলেও তার সৌন্দর্য চিরকাল মনে থাকে। মানুষের জীবনও তেমনি হওয়া উচিত। তুমি যদি কাঁটায় ভয় পাও, তবে কোনোদিন গোলাপের ছোঁয়া পাবে না। ফুল কখনো সৌন্দর্যের জন্য অহংকার করে না, তবু সবাই তাকে ভালোবাসে। ফুল যেমন কাঁটায় থেকেও ফুটে, তেমনি আমরাও কঠিন সময় পার করে এগিয়ে যাই। শুভ সকালের শুভেচ্ছা সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা করি। শুভ সকাল।